আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব সুইং মেশিনে সুইং সেকশনে কি ধরনের মেশিন ব্যবহার করা হয়। সুইং সেকশনে গার্মেন্টসের স্টাইল অনুযায়ী বিভিন্ন ধরনের সুইং মেশিন ব্যবহার করা হয়। এক এক ধরনের স্টাইলে এক এক ধরনের সুইং মেশিন প্রয়োজন। বায়ার যেমন চাবি, স্টিচ, পিন, সেই স্টিচ পিন করার জন্য যে ধরনের মেশিন প্রয়োজন সেই ধরনের মেশিনই ব্যবহার করা হয়। তো আমরা দেখি কি কি মেশিন ব্যবহার করা হয়। সিঙ্গেল নিডেল লক স্টিক মেশিন, ডাবল নিডেল লক স্টিক মেশিন, 3 থ্রেড ওভারলক মেশিন, 4 থ্রেড ওভারলক মেশিন, কাঁচাই মেশিন, 2 নিডেল vertical machine, overlock machine, feed of the arm machine, bartek machine, button hole machine, button stitch machine, highlight hole machine, zigzag machine। আমরা কিছু কিছু মেশিনের বৈশিষ্ট্য দেখব এবং মেশিনের বিভিন্ন ধরনের পার্টস সম্পর্কে জানবো। এটা একটা লক স্টিচ প্লেন মেশিন। আমরা এই মেশিনের বিভিন্ন পার্টস সম্পর্কে জানি। তো এই যে রেগুলেটরটা, এটা হচ্ছে স্টিচ রেগুলেটর। হ্যান্ডেল হুইল মেশিনের মোটরের সাথে এই হুইলটা জড়িত থাকে। ববিন ওয়াইন্ডার, স্পুল, সেটের স্পুল রাখা হয় এখানে। ববিন ওয়াইন্ডার, টেনশন হচ্ছে টেনশন কন্ট্রোল, এই রেগুলেটরতে টেনশন কন্ট্রোল করা হয়। প্রেসার ফুট ওই সাইডে থাকে। তারপরে প্রেসার ফুট কেজি, এটা হচ্ছে প্রেসার ফুট। নিচে আছে ববিন কেস, এখানে আছে নিডেল, এটা হচ্ছে টেক আপ লিভার। আরো দেখতেছি আমরা সামনে, আর এখানে দেখতেছি কি ধরনের পার্টস থাকে সুইং মেশিনে। প্রেসার ফুট, গেজ সেট, লুপার, ববিন কেস এবং ববিন, রোটারি হুক, ফিড টক, এই পার্টস গুলা থাকে। এটা হচ্ছে ডিজিটাল প্লেন মেশিন, ডিজিটাল কন্ট্রোল বক্স। এখানে এই কন্ট্রোল বক্সের মাধ্যমে স্টিচ সব ধরনের কিছু কন্ট্রোল করা যায়, স্পিড কন্ট্রোল করা যায়, স্টিচ কন্ট্রোল করা যায়। এখানেও একটা রেগুলেটর দেওয়া আছে, যেটা হচ্ছে ব্যাক স্টিচ দেওয়ার জন্য। রিভার্স লিভার, অয়েল গেজ উইন্ডো, এখান থেকে মেশিনে অয়েল দেওয়া হয়। ববিন ওয়াইন্ডার, এটা সেট স্ট্যান্ড, নিডেল, প্রেসার ফুট, ফিঙ্গার গার্ড, আর এটা হচ্ছে যে রিজার্ভ লিভারের কাজ, এটা দেওয়া করা যায়। এই পার্টস গুলা। তারপরে নিচের দিকে দেখি আমরা কি কি আছে। এটা হচ্ছে প্যাডেল, নি ফিল্টার অ্যাসেম্বলি, এটা দিয়ে প্রেসার ফুটটা আছে, এটা দিয়ে কন্ট্রোল করা যায়। পাওয়ার বাটন অন অফ। তো এই পার্টস গুলা মেশিনের। স্টিচ ক্লাচ এবং সিম ক্লাচ সম্বন্ধে আমরা অন্য ক্লাস দেখব। তো ডিফারেন্ট স্টিচ, চেইন স্টিচ, 3 থ্রেড ওভারলক, বেবি লক, বক্স স্টিচ, জিগজ্যাগ, বারটেক, ফ্ল্যাট লক। আমরা আজকে দেখব কোন মেশিনে কি ধরনের সেলাই হয়, কোন মেশিন কি ধরনের সেলাই করে। এটা হচ্ছে 2 নিডেল প্ল্যান মেশিন বা 2 নিডেল লক স্টিক মেশিন। 2 নিডেল লক স্টিক মেশিনে নিচে ববিন কেস থাকে দুইটা, আর উপরে দুইটা নিডেল থাকে।
এটা ডিজিটাল একটা জুতি ব্র্যান্ডের মেশিন। এটা এই যে সিমটা দেখতেছি আমরা, এটা হচ্ছে নিডেলের দুই পাশে নিডেল, উপরে নিচে সেম স্টিচ থাকে। স্টিচ ওভারলক মেশিন। ওভারলক মেশিন অনেক ব্যবহৃত একটি মেশিন। ওভারলক মেশিন এর নিটিং অর্থাৎ দুটা ফেব্রিক, নিটিং ফেব্রিক অর্থাৎ ওভার ফেব্রিক, যে কোনো ফেব্রিকেরই শেষ প্রান্ত শক্ত মজবুত ভাবে সেলাই করার জন্য, যাতে না ছুটে যায়, জন্য ওভারলক মেশিন বহুল ব্যবহৃত একটি মেশিন। আমরা ওভারলক মেশিন দেখতে পাচ্ছি চিত্রে। ওভারলক মেশিনে পুরো দুইটা নিডেল থাকে, নিচে লুপার থাকে, নিচে একটা টেনশন, পুরো দুইটা টেনশন, নিচে দুইটা টেনশনের জন্য ওভারলক মেশিনের সিম দেখতেছি আমরা। টু থ্রেডের এটা একটা সিম ওভারলকের, থ্রি থ্রেডের একটা ওভারলকের সিম। ওভারলকের এটা প্রেসার ফুট। এখানে ফেব্রিক কাটিং করার জন্য এখানে একটা ব্লেড থাকে, ফেব্রিক কেটে কেটে সাইডে নিটিং হতে হতে বের হয়। উপরে থাকে নিডেল, নিচে থাকে লুপার। থ্রি থ্রেড ওভারলক মেশিন। চেইন স্টিচ মেশিন আছে, চেইন স্টিচ মেশিন, নিচে চেইন সেলাই হয়। এখানে আমরা দেখতেছি একটা ডেনিম প্যান্টের এম করা হয়েছে নিচে চেইন স্টিচ মেশিন দিয়ে। হচ্ছে লজিস্টিক মেশিন। লজিস্টিক আর চেইন স্টিচের পার্থক্য। লজিস্টিক প্লেন মেশিন আর চেইন স্টিচ। লজিস্টিক সহজে ছুটে যায় না, চেইন স্টিচ এর এক প্রান্ত থেকে টান দিলে সব খুলে খুলে বের হয়ে চলে আসে। এই মেশিনটা হচ্ছে ফ্ল্যাট লক মেশিন। এই মেশিনটা দুটা ফেব্রিক পাশাপাশি জয়েন করার জন্য একটার উপর একটা ওভারল্যাপিং করে এই সিমটা করা হয়। হেম করার জন্য ব্যবহার করা হয় নিটিং টি শার্টে, কিনার প্রান্ত না কেটে। এটা হচ্ছে ফিট অফ দ্য আর্ম মেশিন। এই মেশিনের সাহায্যে ডেনিম প্যান্টের জন্য বিভিন্ন প্যান্টের কাজ করা হয় এই ফিট অফ দ্য আর্ম মেশিন দিয়ে। এই আর্মের ভিতর থেকে কাজ করা অনেক সুবিধা। এটা চেইন স্টিচ তৈরি হয়, উপরে লক স্টিচ আর নিচে চেইন স্টিচ। উপরে অর্থাৎ নিচে চেইন স্টিচ ক্রিয়েশন হয় এই মেশিনটার মাধ্যমে। তারপর জিগজ্যাগ মেশিন আমরা দেখতে পাচ্ছি, জিগজ্যাগের স্টিচটা এখানে নাই। এই যে জিগজ্যাগ স্টিচ আছে, জিগজ্যাগ স্টিচ। ভার্টেক মেশিনের কাজ অনেক ব্যবহার করা হয়। বেল্টের লুপ, পকেট, এগুলা ভালোভাবে মজবুত করার জন্য। আমরা জিপারের যে স্টাইলের এখানে দেখতেছি দেওয়া হয়েছে, যেখানে মজবুত করার প্রয়োজন হয়, এখানে যে গার্মেন্ট প্রোডাক্ট টান বেশি প্রয়োজন হয়, যেখানে টান বেশি লাগে সেই স্থানটিতেই ভার্টেক মেশিনের কাজ করা হয়। এই পয়েন্টের লুপে, পকেটে, সাইড, ব্যাক সাইড, ফ্রন্ট সাইডের জয়েন্টের এখানে দেওয়া হয়েছে। এখানে টান মারতে পারে, সেই কারণে বায়ারের চাহিদা অনুযায়ী যেখানে বায়ার চাবে সেখানেই দেওয়া হয়। ভার্টেক মেশিন ওভেন নিয়ে বেশি ব্যবহার করা হয়, ওভেন প্রোডাক্টে। ভার্টেক মেশিন ওভেন প্রোডাক্টে বেশি ব্যবহার করা হয়। কভার স্টিচ মেশিন কিছুটা ফ্ল্যাট লকের মতোই স্টিচটা। ওভারলক, কভার স্টিচ, ফ্ল্যাট লক বলা যায়। বাটন হোল মেশিন, বাটন হোল করার জন্য বাটন হোল মেশিন ব্যবহার করা হয়।
ব্রাজার ব্র্যান্ডের একটা বাটন মেশিন দেখতে পাচ্ছি আমরা। এই বাটন হলে স্টিচ, বিভিন্ন লেন্থের বাটন হোল করা যায়। এখানে বাটন হোল মেশিনের জন্য কন্ট্রোল প্যানেল বক্স থাকে, সেখান থেকে কন্ট্রোল করা হয়। এটা হচ্ছে বাটন অ্যাটাচ মেশিন। বাটন অ্যাটাচ করার জন্য বাটন অ্যাটাচ মেশিন